হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই নাদার ব্লগ। তো আজকে নিয়ে আসলাম আমরা হচ্ছে নরের চিকেন স্যুপ। তো দেখুন, এটি হচ্ছে নরের চিকেন স্যুপ। তো আমরা আপনাদের সাথে শেয়ার করবো আজকে এটা কীভাবে বানায়। তো দাঁড়ান শেয়ার করি। তো হ্যালো গাইস, এই যে হচ্ছে চিকেন থাই স্যুপ। তো এটা হচ্ছে আমরা এখন চিকেন রোস্ট না, চিকেন নর স্যুপ। এখন এটা আমরা এখন হচ্ছে কাটবো, কেটে নিচ্ছি। এবার হচ্ছে আমরা ঢালবো, ঢেলে নেই। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। আর গন্ধটা সেই মিশাবো, তারপর সিদ্ধ হবে। এটা মিশাবো, তারপর হচ্ছে সিদ্ধ হবে। তারপরে একটা ডিমও দিতে হবে। তো হ্যালো গাইস, এটা হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটাতে একটা ডিম ভেঙে দিচ্ছি, ভেঙে দিলাম। আর হচ্ছে এটাকে নাড়াতে হবে, নাড়িয়ে তারপরে হচ্ছে আপনাদের কি জানি পরিমাণ মতো লবণ দিতে হবে, পরিমাণ মতো, বুঝেছেন? দাঁড়ান একটু লবণ দেই। হ্যাঁ গাইস, তো এই যে হচ্ছে লবণ হয়ে গিয়েছে। হ্যালো গাইস, আমাদের স্যুপটা আবারও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমরা এখন হচ্ছে এটা দিয়ে নিব। তো দাঁড়ান দিচ্ছি অল্প একটু, আপনারা একটু বেশি দিবেন না, আপনারা অল্প অল্প করে মরিচের সসটা দিবেন। এই যে এই গাইস, এই যে আমরা এখন নাড়া দিব, নাড়া দিলাম। এখন আমরা টেস্ট করছি। তো গাইস, স্যুপটা অনেক দারুণ। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা লাইক আর সাবস্ক্রাইব করুন। বাই বাই গাইস। হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই নাদার ব্লগ। তো আজকে নিয়ে আসলাম আমরা হচ্ছে নরের চিকেন স্যুপ। তো দেখুন, এটি হচ্ছে নরের চিকেন স্যুপ। তো আমরা আপনাদের সাথে শেয়ার করবো আজকে এটা কীভাবে বানায়। তো দাঁড়ান শেয়ার করি।